আজ আমরা রান্না করব গরুর মাংস দিয়ে পলার চাল দিয়ে বিরিয়ানি। দেখুন কিভাবে রান্না করতে হয়। প্রথমে আমরা তেল দিয়ে নিচ্ছি। এর মাঝে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর মাঝে আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। আমরা পেঁয়াজটি বাদামি কালারের জন্য অপেক্ষা করি। দেখুন পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। এখন আমরা এর মাঝে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, জিরে বাটা, কষানোর জন্য পানি দিচ্ছি। পরিমাণ মতন আমরা লবণ দিয়ে দিচ্ছি। আমরা বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমরা একটু কষানোর জন্য অপেক্ষা করি। দেখুন আমাদের কষানো হয়ে গেছে। এখন আমরা এর মাঝে মাংস দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। কষানোর জন্য এখন আমরা ঢেকে দিচ্ছি। দেখুন আমাদের মাংস কষানো হয়ে গেছে। এখন আমরা এর মাঝে চাল দিয়ে দিব। আমরা ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমরা কষানোর জন্য অপেক্ষা করি। ঢেকে দিচ্ছি। দেখুন আমাদের চাল কষানো হয়ে গেছে। চালটা যেন নিচে লেগে না ধরে। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। প্রায় আমাদের বিরিয়ানি রান্না প্রায় হয়ে গেছে। দেখুন এখন আমরা এর মাঝে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। দেখুন আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। চাল ফুটে গেছে, সুন্দর ঝরঝরা। দেখুন আমাদের বিরিয়ানি হয়ে গেছে। দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। খাইতেও তেমন টেস্টি।